আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করছি ডিম দিয়ে মূলা ভাজি। অনেক সহজ একটা রেসিপি, আশা করি ভালো লাগবে। আমি মূলাটাকে এভাবে ভাজি কেটে নিয়েছি, কেটে তারপরে ধুয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এরপর লবণ হলুদ দিয়ে মূলাটাকে সিদ্ধ করে নিব। লবণ হলুদ মূলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মূলা ভাজিটা সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে পানিটা ঝরিয়ে নিব। কড়াইয়ে দিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, একটা তেজপাতা। এখন ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন গোটা জিরা দিয়ে দিচ্ছি। জিরাটাকেও ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেছে, এরপর পানি ঝরিয়ে রাখা মূলা ভাজিগুলো দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। মূলা ভাজিটা কিছুক্ষণ ভেজে নিয়েছি, এরপর মাঝখানে জায়গা করে তারপরে একটু তেল দিয়ে দিচ্ছি। এরপর একটা ডিম দিয়ে দিব। ডিমটা আপনারা কম বেশি করে নিতে পারেন, আমি একটা দিলাম। কিছুটা লবণ দিয়ে ডিমটাকে ঝুরি করে নিব। ডিমটা ঝুরি করে নিয়েছি, এরপর ভাজির সঙ্গে মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। যারা মূলাটা খেতে চান না, এভাবে ভাজিটা করে দেখবেন, আশা করি ভালো লাগবে। 2 মিনিটের মতো ভেজে নামিয়ে নিব। দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এরপর মিশিয়ে তারপরে নামিয়ে নিব। আজকের এই সহজ রেসিপিটা ভালো লাগলে ভিডিওটাতে লাইক এবং কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।